এই ফার্মের যিনি প্রতিষ্ঠাতা, যিনি যার হাত ধরে শুরু হয়েছিল, অরিন্দম বাবু। তো নমস্কার অরিন্দম বাবু, কেমন আছেন? বাস ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও ভালো আছি। চলুন আপনার ফার্মে গিয়ে ভিজিট করি আমরা। তো ফার্মটা মোটামুটি 4 বছর হলো নাকি? 4 বছর 2021 কোভিড টাইম, মিড অফ কোভিড। আচ্ছা, সেটা একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স, বাট হ্যাঁ কোভিড টাইমে শুরু হয়েছে। বেসিক্যালি আপনার প্রফেশন যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করেন। আমি বাই মতলব এডুকেশন আমি মাস্টার্স করেছি বিজনেস ম্যানেজমেন্টে, বাট তারপরে আমি এখন একটা আইটি কোম্পানিতেই আছি লাস্ট অলমোস্ট 14 ইয়ার্স। বাট হ্যাঁ, আমি এগ্রিকালচারের সাথে কোনো কানেকশান নেই আমার প্রফেশনের সাথে, বাট এটা আমি পিওরলি একটা প্যাশন বলুন, একটা মার্কেটের নিড বলুন, একটা এন্টারপ্রিনিয়ারিয়াল জার্নি স্টার্ট করা বলুন, এই ভাব থেকেই শুরু করা আর কি। যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ। আপনার আজকের যে এই ফার্ম, সেটা মোটামুটি কতটা জায়গার উপরে তৈরি হয়েছে? এটা আছে 5 বিঘা জায়গার উপরে। যদিও আমরা শুরু করেছিলাম বেসিক্যালি ফিশ ফার্মিং আর ম্যাঙ্গো প্ল্যান্টেশন আর মল্টা দিয়ে, বাট ইভেনচুয়ালি আমাদের মার্কেট লার্নিং, নিজের কিছুটা এডুকেশন বলুন, নিজেদের কিছু এক্সপিরিয়েন্স বলুন, সব মিলে আমরা ধীরে ধীরে এটাকে এক্সপ্যান্ড করেছি। সেখানে ধরুন দেশি পোলট্রি, নার্সারি, আমাদের যে একটা রিসার্চ ইউনিট আছে, সেখানে যে আমরা ডিফারেন্ট সাপ্লিমেন্ট বানাই। তো ইনিশিয়ালি এটা আমার অ্যারাউন্ড 5 লাখ দিয়ে সেলফ ইনভেস্টমেন্টে এটা স্টার্ট করেছিলাম। তখন আমরা জাস্ট 3টে পুকুর ছিল, আর আম বাগান আর মল্টা বাগানটা আমরা জাস্ট প্ল্যান্টেশন করেছিলাম। বাট ইভেনচুয়ালি আমরা যখন মানে স্ট্রাগল বলুন বা প্রবলেমস বলুন, অপরচুনিটি বলুন, সব কিছুই আমরা যখন রিয়েলাইজ করলাম যে একটা হিউজ মার্কেট, রাইট? তখন আমরা এটাকে লাস্ট 2 ইয়ার্সে ওটা আমরা এক্সপ্যান্ড করেছি ইন টার্মস অফ দেশি পোলট্রি, দেশি অর্গানিক পোলট্রি। আমরা নার্সারি সেট আপ করেছি। এর সাথে সাথে যেটা আমাদের ওয়ান অফ দ্য মোস্ট ইউএসপি, সেটা হচ্ছে গিয়ে যে কোনো অর্গ্যানিক ফার্মিং করতে গেলে যে বেসিক সাপ্লিমেন্টসগুলো লাগে, সেটা ফার্টিলাইজার হোক, সেটা গ্রোথ প্রমোটার হোক, সেটা ফাঙ্গিসাইড হোক, পুরোটাই অর্গ্যানিক, মানে কোনো কেমিক্যাল সেটা ইউজ হয় না। সেটা আমাদের একটা ডিফারেন্ট ইউনিট আছে, সেটা আমরা খুব ভালোভাবে গ্রো করেছি এবং লাস্ট 6 মান্থসে আমরা ভীষণ ভালো রেজাল্ট পেয়েছি অ্যাক্রস স্মল সাইজ এবং লার্জ সাইজ ফার্মারদের থেকে। তো সেটা আমরা এখন একটা গ্রোথ পিক আপ করেছে। তো তার জন্য মার্কেট এক্সপ্যানশন আছে, সেটা ময়নার বুকে মাছ চাষ বলুন, আমাদের পোলট্রি চাষ বলুন বা অর্গানিক ফার্মিং বলুন। শুধু ইন্ডিয়াতে না, বাংলাদেশ থেকে মানে অনেক কোয়েরিজ পেয়েছি। আমার রিসেন্টলি বোধহয় কিছু ওখান থেকে মানুষ আসবেন কিছু টেস্টিং নিয়ে যাওয়ার জন্য। আচ্ছা, তো এই লেভেলের একটা এক্সপ্যানশন, বাট এটা পুরোটাই আমরা মার্কেট রিসার্চ করে যখনই যেখানে অপরচুনিটি দেখেছি অ্যাট এ স্কেল, একটা সাস্টেনেবল স্কেল, আমরা সেভাবে স্টেপ ইন করছি। ওকে, আজকে ডেটে যদি মার্কেট সাইজ ধরি অল ওভার ইন্ডিয়া বা অল ওভার গ্লোবাল, তো এখানে মার্কেট সাইজ কেমন এই অর্গানিক ফার্মিংয়ের উপরে? আপনাকে আমি জাস্ট ইন্ডিয়ান নাম্বারটাই দিচ্ছি যে 2021 ফিসক্যাল ইয়ারে বোধহয় অ্যারাউন্ড 22 বিলিয়ন ইন্ডিয়ান রুপিস ছিল। সেটা 2023-তে ওটা বেড়ে অলমোস্ট 65 বিলিয়ন ইন্ডিয়ান রুপিস হয়েছে। 65 বিলিয়ন? হ্যাঁ। আচ্ছা, তো মানে এটা অ্যাকচুয়ালি বলতে পারেন কিছুটা আমরা মানে থ্যাঙ্কফুল টু কোভিড অলসো। কোভিড যদি না আসতো বোধহয় মানুষ এত অর্গ্যানিক বা একটু হেলথ কনসিয়াস হয়তো এতটা হতো না, যেটা আমরা প্রত্যেকেই, মানে আমি আপনি প্রত্যেকেই বোধহয় এটা রিয়েলাইজ করেছি উইথ দ্য টাইম যে কোভিড আমাদেরকে অনেক কিছু শিখিয়ে গেছে, রাইট? এবং আমার ফার্মিংটাও কোভিড সময় থেকে শুরু করা, সেই জন্য আমি খুব রিলেট করতে পারি প্রবলেমস অ্যান্ড অপরচুনিটিসগুলো। তো এই অপরচুনিটির কথাই যদি বলি, যেখানে 60 বিলিয়নের কাছাকাছি মার্কেট ভ্যালু ডিম্যান্ড রয়েছে, সেখানে আপনার কাছে কতটা ডিমান্ড এসেছে? আচ্ছা, প্রথমে আমি বলবো প্রথম বছর নাল, রাইট? কারণ ফার্মিং আমি দেখেছি যে অ্যাটলিস্ট 2 ইয়ার্স না গেলে সব কিছু ঠিক গুছিয়ে নেওয়া যায় না, রাইট? ঠিক। তো এই মুহূর্তে যেসব কাস্টমার্স বলুন বা যেসব ইনভেস্টার্স বলুন বা যেসব মানুষজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট বলুন, যারা চাইছে কিছু প্রোডাক্ট বা আজকে ফিশ বলুন বা পোলট্রি বলুন, আমি যদি সব অ্যাকুমুলেট করি, রাইট নাও আমি অলমোস্ট 5 CR-এর কাছাকাছি ডিম্যান্ড আছে। আমার কাছে অতটা সাপ্লাই নেই, রাইট? বাট ডিম্যান্ড আছে, সেটা আমি ওভারঅল বলতে পারি রাইট নাও। আচ্ছা আচ্ছা। বাট এখন আমি অল ওভার ইন্ডিয়া ওইভাবে এখনো আমি তুলে ধরতে পারিনি, কারণ আমার কিছু লিমিটেড পিপল আছে, যখন রিসোর্স আছে রাইট নাও। তো বাট আমি যদি রাইট নাও শুধু এই জায়গার কথা বলি, মানে ওয়েস্ট বেঙ্গলের কথা বলি, এইভাবে আছে। মানে এখানেই আপনার 5 কোটি টাকার মার্কেট নিড রয়েছে, যেটা আপনার সাপ্লাই দিলে আপনি আজকেই ব্যবসা করতে পারেন।
ওকে, তো সেই জায়গায় আপনার চ্যালেঞ্জ কোথায় কোথায় হচ্ছে, কেন পারছেন না? চ্যালেঞ্জ পারছেন না বলতে আমার নিজের ফার্মটা অবভিয়াসলি এটা ছোট, যেটা আমরা করছি সেটা হচ্ছে গিয়ে বেশ কিছু ফার্মার আমরা তৈরি করছি অ্যাক্রস ওয়েস্ট বেঙ্গল, যেটা আমরা চাইছি যে তারাও ভবিষ্যতে এই অর্গানিকের দিকে যাক, সো দ্যাট আমরা একটা এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করতে পারি। এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট তৈরি করতে পারি উইদিন দ্য কান্ট্রি ইটসেলফ, সেটা কিন্তু একটা ভালো ভ্যালু পাওয়া যায়। ওকে, তো তার জন্য কি আপনারা কোনো অর্গানাইজেশন বা কোনো একটা কোনো বডির সঙ্গে যুক্ত হয়েছেন যেটা আপনাদের হেল্প করবে এই এক্সপোর্ট প্রোডাক্ট তৈরির জন্য বা কোনো কিছুতে? এক্সপোর্ট প্রোডাক্ট তৈরি করার জন্য হয়তো আমরা সেভাবে কোনো এখনো পর্যন্ত আমরা হ্যান্ডশেক করিনি কারোর সাথে, বাট আমরা রিসেন্টলি মানে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা সোসাইটি যেটা ফিশ ফার্মিং ব্লু রেভলিউশনের উপরে কাজ করছেন, ওয়েস্ট বেঙ্গল ঝাড়খণ্ড সোসাইটি, তারা আমাদেরকে অথরাইজ করেছেন যে ওনাদের ফিশ ফার্মিংয়ে আমাদের মডেলটা রাইট, ইটস মানে আমাদের শুধু প্রোডাক্টটা নয়, আমরা একটা কনসেপ্ট দিয়েছি রাইট। একটা প্রোডাক্ট আপনি যে কোনো কোম্পানি দিতে পারে, কিন্তু আমি যখন একটা ইকোসিস্টেমকে বিল্ড আপ না করতে পারলে সেই প্রোডাক্ট কিন্তু কাজ হবে না, ঠিক রাইট। সেই জন্যে আমরা একটা রেকগনিশন পাচ্ছি, আমরা ওদের সাথে কাজ করব অ্যাক্রস স্টেটস। তো সেটা আমাদের কাছে খুব বড় একটা পাওয়া, মানে একটা ছোট্ট ইনিশিয়েটিভ নিয়ে চালু করেছিলাম, মানুষ অনেক রেসপেক্ট পেয়েছি মানুষের থেকে, অনেক আশীর্বাদ পেয়েছি মানুষের থেকে। আশা করছি খুব শিগগিরই হয়তো। দেখুন, মানুষের আশীর্বাদ বা ভালোবাসা তখনই পাওয়া যায় যখন প্রজেক্টের মধ্যে নতুনত্ব কিছু থাকে বা প্রজেক্টের মধ্যে তার ইউএসপি ঠিক থাকে। তাহলে আপনার প্রজেক্টের ইউএসপি কি আছে যেটার জন্য লোকে আপনাদের সঙ্গে কানেক্টেড হতে চাইছে? আপনারা এমন কি এনেছেন এর মধ্যে? কনসেপ্ট, আমাদের কনসেপ্টটাই ইউএসপি। ইন্টিগ্রেটেড ফার্মিং কোনো নতুন কনসেপ্ট নয়, না। অর্গানিক ফার্মিং কোনো নতুন কনসেপ্ট নয়। তাহলে আপনার এই প্রজেক্টকে নিয়ে আপনি আগামী 5 বছরের জন্য কি প্ল্যান করেছেন, কিভাবে দেখছেন আপনার বিজনেসকে? অবভিয়াসলি আমি আমার ইন্ডিভিজুয়াল যে ফার্মটা এটা আছে, এটার একটা এক্সপেনশন প্ল্যান আমি করেছি, সেটা আমরা স্লোলি এক্সপ্যান্ড করছি মাল্টিপল ডাইমেনশনালে। মানে ফিশারিটাকে বাড়ানো বা পোলট্রিটাকে আজকে 1500 ক্যাপাসিটি আছে, ওটাকে 5000 করা, এখান থেকে হ্যাচিং ইউনিট বানানো, ওটাকে ডিমটাকে প্রোডাকশন করানো, তো এটার একটা ফিশের ব্রিডিং করানো। কারেক্ট। তো এই জিনিসগুলো তো অলরেডি আছে, যেটা আমার ইন্ডিভিজুয়াল প্রজেক্টের মধ্যে পড়ে। বাট মেইন গোল ইজ কি আপনাদের যে ফার্মার যারা আছেন রাইট, তারা যেন ফার্মিংয়ের প্রতি একটা মানে সেই কি বলবো, মানে এটাকে আমি চাইছি তারা ফার্মিংটাকে যেন খুব ভালোবেসে পড়ে, কারণ তারা যেন দেখতে পায় যে সত্যি ফার্মিং করলে একটা সাস্টেনেবিলিটি আছে। তারা যেন আলটিমেটলি এটা বলতে পারে যে তাদের ছেলেরাও যেন ফার্মিংয়ে আসে, তাদের একটা ফিউচার আছে রাইট। আমার পার্সোনাল উদ্যোগ যেটা, সেটা হচ্ছে গিয়ে আজকাল ইয়াং জেনারেশন সবাই গভর্নমেন্ট সার্ভিস বা কর্পোরেট এগুলো নিয়ে চিন্তা করে। অ্যাটলিস্ট ওয়েস্ট বেঙ্গলের কালচারে, যেটা আমার পার্সোনালি ফিলিং, মানে বহু বছর বাইরে থাকার পর, এখানকার মানুষজন কিন্তু এগ্রিকালচারটাকে একটা মেন স্ট্রিম ভাবে না, একদমই ভাবে না, এবং তাদের সেটা ভুল না। তাদের বেসিক্যালি সেই চ্যালেঞ্জেসগুলো আছে, একজন ফার্মার যে স্ট্রাগলটা করে তার সংসার চালাতে, সেই জন্যে কিন্তু আজকাল তার ছেলেপুলেরা কিন্তু চায় না যে তারা ফার্মিং করুক রাইট। আমি চাইছি তারা যেন আমরা এমন কিছু মানে তাদেরকে সাপোর্ট দিতে পারি, তাদেরকে এডুকেট করতে পারি যে ফার্মিং আসলে কোনো মানে মানে ব্যাকবোন অফ এভরি সোসাইটি রাইট, সেইটা যেন তাদের হতে পারে। মানে কস্টিং যে ফার্মারের কাছে হয় 1 বিঘা জমি চাষ করতে গিয়ে দেখা যায় কোনো ফার্মিংয়ে তার 50,000 খরচ হচ্ছে, সেটা যেন আপনারা 15-20 হাজারের মধ্যে করাতে পারেন, সেই একটা প্ল্যান বা সেই একটা প্রোগ্রাম আপনারা সেট করতে চাই। কারেক্ট। শুধু তাই না, তাদের জন্য যে একটা সেলিং এনভায়রনমেন্ট রাইট, যারা যারা বিক্রি করবেন প্লাস হাই ভ্যালুতে বিক্রি করবেন, হ্যাঁ, সেটার জন্য আমরা চেষ্টা করছি যেটা মার্কেট প্লেস তৈরি করা, যাতে বিভিন্ন কর্পোরেটস বা বাইরের কোনো মানে কোম্পানিজ যেন এগুলো হাই ভ্যালুতে কিনতে পারে, তাদের ওয়েস্টেজটা যেন না হয়। ওকে, তো আপনাদের সঙ্গে যদি যোগাযোগ করতে চাই এই মডেল দেখার জন্য বা ইন্টিগ্রেটেড মডেল শেখার জন্য, অর্গানিক সিস্টেম শেখার জন্য, তো কিভাবে যোগাযোগ করবে? আমাদের কিছু ফোন নাম্বার আছে, আপনি সেটা পাবলিশ করে দেবেন। বাট হ্যাঁ, মানে আমরা নিজেরাই এখনো পর্যন্ত অ্যাটেন্ড করি। আমরা চাইছি যে মানুষের সঙ্গে ডাইরেক্টলি কানেক্ট হতে। অলোকবাবু, যিনি আমার এই ব্যাপারটা পুরো দেখাশোনা করেন, উনি নিজে ফোন রিসিভ করেন,